हेलो गाइज, गुड मर्निंग, ओलकाम बैक टू माई चैनल। कैमन आज तुम्हारा सबाई? आशा करी तुम्हारा सबाई खूब भाव आो और खूब भाव आची। एन बजे सकाल 6টা, तो सकाल सकाल आज के घूम थे उठे गे कारण आज के जब अनेक दिन पर जिमे, कारण जिमे दादा परमिशन कर जिम दादा 2 घंटा खुलते पर तई जा जिमे। और बसि लोक क्योंकि जिमे आससे ना, 3 থেকে 4 জন जिमे आससे, वही कारण जा बसि लोक हमें जेतम ना। तो चलो जिमे जावा जाक। देखो हमार पेचने जो जमीटा देखो, बाबा तो जमीटा तो चाष कर तुम्हारे बोले अनेक किछु लागिए ए उठे कारण बिस्टी है प्राय अनेक दिन बिस्टी है क्योंकि एखन लिसेंट बिस्टी हे पुरो माठटा भेजा एबार अनेक शाकसब्जी उठबे माठे जदि उठे तोमादेरके शेयर करब। किछु किछु जिनिस उठेछे सेगुलोके देखाच्छि तोमादेर। तोमादेरके देखिए दिलाम एखाने कि कि मानी चाष होच्छे सबकिछु तो ओठेनी, जा जा होयेछे सेगुलो देखिये दिएछि। चले जाच्छि एखन जिमे, सेटाई देखाबो आमरा कयजन मिले जिम करि। आज जय तो एकदम प्याक होये गेछे एकदम, एई मास्क दुटो कालके एसेछे सेम मास्क। तो चलो ताहले जा जा। तो चले एसेछि आमरा जिमे अनेक दिन पर, बहु बछर पर मने होच्छे जिमे चले एसेछि। तो दादा जिमेर जन्य माने सुरक्षा विधि पालन करे जिम करछे आर खूब कम लोकई आसछे। देखो एखाने जय हाथ धुच्छे, दादा हैंड वाश रेखेछे तो हाथ धुए तो जिमे ढुकब। जिमे एसे क्यों आसनी जय एसे दूजने आगे आगे चले जानिना क्यों आसबे कि ना। देखो आज जय पेट मिले दौड़ा। तो चलो हमें एक हल्का पतला एक्सरसाइज करे नी, तारपर आबार मानुषेर एकटू पर बक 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 करते आबार आस। ठीक है तो जिम करा मोटामुटी शेष हो गए। तो देखो पुरो गेंजी पुरो भिजे गेछे, पुरो भेजा गेंजी। तो एखन जाब बाड़ीर दिके, बाड़ीर आगे जाब एकटु गाड़ीते, एकटुओ तेल नेई तो जाब गाईघाटा पाम्पेते गाड़ीर तेल भरते। तो चलो जावा जाक। जिमेर बाइरे बेरिये देखछि प्रियंका गाड़ी स्टार्ट दिते पारछे ना, गाड़ीटा नष्ट हो गेछे। एखन जय ट्राई करछे देखु जे स्टार्ट যদি হয় আর না গাড়িটাকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে অনেকটা দূরে, দোকানটা দোকানও অনেক দূর। ডাক্তারের কাছে নিয়ে আসার পর প্রিয়াঙ্কা এখন যাচ্ছে গাড়ি নিয়ে, গাড়িতে কিছুই হয়নি আর ব্যাটারিটা চার্জ ছিল না তাই গাড়ির স্টার্টটা কেউ পাচ্ছিল না, জয়ও পাচ্ছিল না প্রিয়াঙ্কাও পাচ্ছিল না। তো আমরাও যাই, আমাদের কাজে অনেক কাজ আছে। चले बाड़ीते गाड़ी तेल भरे, तो देखले गाड़ी तेल भरलम फुल टैंक करलम, तेल प्रचंड दाम मानी आगे फुल टैंक होतो कत 300 टाक फुल टैंक होतो 350 टाक, एखन 400 टाक नियेछे 100 टाकाय बेशी फुल टैंक करते। तो प्रचुर खिदे पेयेछे, एखन किछु खेये नेब। एखन फार्स्ट खाबो बेलेर शरबत, तो बेलेर शरबतटा खेये तारपर जा काजगुलो आछे सेगुलो करब। आर जे आमादेर बाड़िते काज करे ताके आमरा घरे ढुकते दिच्छि ना, सेसब जस्ट बाइरे उठोनटा झाड़ दिये जाय आर बासनगुलो आमरा बाइरे रेखे दिई सेगुलोई धुये जाय। আর কোনো ঘরের কোনো কাজ ওকে করতে ইচ্ছে, তাই ঘরের কাজগুলো আমাদেরই করতে হচ্ছে। তো ঘর ঝাড় দেবো, ঘর মুছতে হবে, এইসব কাজ সব অনেক কাজ আছে। তো চলো বেশি বকবক করছি না, কিছু খেয়ে নেই, প্রচণ্ড খিদে পেয়েছে। বেলে শরবত নিয়ে এসেছি, বেলে শরবত খাচ্ছি। আর হঠাৎ করে চলে এসেছে আমাদের বাইরে দেখো কে, অশ্বিনী। অশ্বিনী চলে এসেছে, অশ্বিনী আর আমি এখন বসে বসে বেলে শরবত খাবো না, তুমি খাবো না বেলে শরবত? ও বেলে শরবত খাবে না, তো আমি বেলে শরবত খাচ্ছি। তো অশ্বিনী যেহেতু যেহেতু আসতে তোমার রান্না বান্না করতে হবে খুব তাড়াতাড়ি ঝটাপট, তো এটা খেয়ে তাড়াতাড়ি করে রান্না বান্না করতে যাই। রশ্মি তো ভাত খাবে, আর রশ্মি বাড়ি থেকে কিনে নিয়ে এসেছে ক্লিপ, দেখাও শুনো কি ক্লিপ কিনে নিয়ে এসেছে। লাল ও ক্লিপ কিনে নিয়ে এসেছে, তাই দেখাচ্ছে তোমাদেরকে কি কি ক্লিপ নিয়ে এসেছে। এই যে দেখো আমাদের রশ্মি খাচ্ছে ভাত একা একা, দেখো ও একা একা ভাত খেতে শিখে গেছে, ওর আর কাউকে প্রয়োজন হবে না তাই তো ভাত খাওয়ার জন্য। তখন তো দেখলে রশ্মি ভাত খেয়েছে, তো ভাত খাওয়া হয়ে গেছে, ততক্ষণে আমি ঝটাপট করে রান্নাগুলো করে নিয়েছি। তো ভাত খাওয়া হয়ে গেছে মানে সকালে খাওয়া, দুপুরে খাওয়া এখনো হয়নি, আর তার মধ্যে স্নানও হয়ে গেছে, স্নান টান করা হয়ে গেছে অশ্বিনী। আর ও এখন শুধু খেলা করছে, যেহেতু বাড়িতে খেলতে পারে না এখানে এসে শুধু দেখো
ও খেলছে, সবকিছু ঘরে সবকিছু বের করে ও খেলা করে দিয়েছে। চলো আমি কি কি রান্না করেছি, আমি তো রান্নাটা তোমার সঙ্গে শেয়ার করিনি, তাহলে রান্নাটা দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। তোমাদের তো দেখিয়ে দিলাম যে কি কি আমি রান্না করেছি, তো এখন যাবো স্নানে, স্নান করে খেয়ে নেবো দুপুরের খাবার, আর অশ্বিনী এখন খাবে, তো চলো আর বেশি বকবক করছি না, আর বিকেলবেলা যাবো, মানে একটা জায়গা সেটা তোমাদেরকে শেয়ার করবো, পরে বলছি ঠিক আছে, এরকম লেট হয়ে যাচ্ছে, তো চলো কোথায় যাবো সেটা পরে একটু পরেই তোমাদেরকে বলছি, তো খেয়ে দিয়ে নি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি আবার তোমাদের সঙ্গে বকবক করতে, তো আমরা খেয়ে একটু ঘুমিয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম, আর দেখো অশ্বিনী চলে এসেছে, তো আমরা এখন যাবো, তোমাদের বলেছিলাম বিকেলবেলা একটা জায়গায় যাবো, তো আমরা যাবো একটু চিকুনপাড়ার দিকে, চলো যাওয়া যাক তাহলে। তো বাড়ি চলে এসে সন্ধে দিলাম, সন্ধে দেওয়ার পর এখন যাবো ম্যাগি বানাতে অশ্বিনীর জন্য, তো ম্যাগিটা এখন বানিয়ে নেবো, আর জয় গেছে বাজারে, আমাদেরকে দিয়ে বাজারে চলে গেছে বাড়িতে ছেড়ে, তো বাজারে গেছে কারণ চিকেন রান্না করবো, তাই চিকেন আনতে গেছে, আর যে জমিগুলো আমি দেখেছি বাট অতটা পছন্দ হয়নি, অনেকটা ভেতরে দেখেছি, তাই অতটা মানে আমার তো হয়েছে, হয়নি বলাটা ভুল, মানে সেরকম ভালো হয়নি, তো দেখা যাক আরও কটা জমি দেখবো, তারপর ডিসাইড করব কি করব না করব। তো চলো আর বেশি বকবক করছি না, জয় বাজার থেকে আসলে আবার চিকেন রান্না করতে হবে, রুটি করতে হবে, অনেক কাজ আছে, তো আগে ম্যাগিটা করব আর চা করব, মা বাবা রয়েছে উপরে, তো চা আর ম্যাগিটা আমি করে ফেলি ঝটপট করে, তোমরাও দেখতে থাকো। হয়ে গেছে আর অশ্বিনীকে ম্যাগি করে দিয়েছি, অশ্বিনী ম্যাগি খায়নি, সে ম্যাগিগুলো খেয়েছে জয়, আর জয় এখন রান্না করছে, আর আমি আর অশ্বিনী একটু গল্প করছিলাম, তার মধ্যে অশ্বিনী একটু নাচ করলো, নাচ করা হয়ে গেছে, অশ্বিনী একা একা ঘরে গান চলছে, তো ও নাচ করছে, ও গান খুব পছন্দ করে, আর ও এমনি নাচ শেখে না, এমনিতে ও ভেবেছিলাম যে নাচের ক্লাসে ওকে দেবো, তো লকডাউন পড়ে গেছে বলে ওকে নাচের ক্লাস আর দিইনি, এমনি ঘরে বসে হাত পা ছড়ে ওটাই হচ্ছে ওর নাচ। তো চলো জয় রান্না করছে চিকেন কষা, আর আমাদের অশ্বিনী শুধু নেচেই যাচ্ছে, তোমাদের বলে দিয়েছে যদি তোমরা কেউ বাজারে যাও তাহলে খুব বকবে, তাই তো খুব বকবে, ও খুব মানে খুব দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে। তো চলো দেখি জয় কি রান্না করছে, জয়ের রান্নাটা একটু দেখাই তোমাদের, কি হয়েছে বল, ও শুধু গান ওর চয়েসফুল গান তো, আর ওর যে গানের নামগুলো বলে সে নাম হয়তো মনে হয় আমিও জানি না, মাসি এই গানটা দে, ও সব গান জানে। তো জয় রান্না করছে চিকেন, এখানে পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছে, দেখালাম চিকেন জয় রান্না করছিল, আর রান্না করা হয়েও গেছে, এখন আমি শুধু রাতের রুটিটা করব, করলেই আমার হয়ে যাবে। তো চলো এই পর্যন্ত আজকে, আর বেশি কথা বলছি না কারণ আমাদের পাশে বাড়ি একজন খুব অসুস্থ, মানে মনটাও ভালো লাগছে না, তাই ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি, তো তোমাদের ব্লগ যদি ভালো লেগে থাকে আমার তো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, তো আজকের মতো টাটা, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, তো বাই, গুড নাইট।